হলসের এই লজেন্সগুলো আমাদের কাছে একদমই নতুন এসেছে। সো এর আগে আমি এগুলো লাইভে দেখাইনি, আজকে দেখিয়ে দিচ্ছি। হলস হানি অ্যান্ড লেমন ফ্লেভার, আরেকটা লাইম ফ্রেশ ফ্লেভার। এগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অনলি 350 টাকায়, সরাসরি আমেরিকা থেকে ইম্পোর্ট করা। হলস লজেন্সটা মূলত সাহায্য করে যখন আমাদের গলায় কাশি হয়, গলা ব্যথা, ঠান্ডা, অথবা দেখা যায় যে আপনি গলায় ঢোক গিলতে পারছেন না। সো এটা কিন্তু সবাই ব্যাগে ক্যারি করতে পারবেন, অথবা বাসায় অফিসে রাখতে পারবেন। এটা খেলে খুব রিল্যাক্স এবং রিলিফ ফিল হয়। যখন আপনাদের ঠান্ডা লাগবে তখন এটা খেতে পারেন। এই লজেন্সটা আমি বলি স্ট্রিপ সেলস আপনারা যারা খেয়েছেন, স্ট্রিপ সেলসের থেকে এটা অনেক বেশি ভালো কাজ করে। হলস আমেরিকাতে এটা অনেক বেশি জনপ্রিয়, এবং হলসের এগুলো আমরা সবসময় পাই না, কারণ এটা পাওয়া যায় না। এটা আমাদের সবসময় যখন আসে তখন স্টক আউট হয়ে যায়, তাই এটা আসলে সবসময় পাওয়া যায় না। এটা টেম্পোরারি আপনার রিলিফ করবে, ধরেন গলা ব্যথা অথবা গলায় ইরিটেশন অথবা কাশি, কফ, এই ধরনের সমস্যা, কোল্ডের প্রবলেম যাদের আছে তারা এটা সবসময় সাথে রাখতে পারেন। এটা আপনাদের মুখে রাখলে খুবই ভালো ফিল হবে, ঠিক আছে? ঠান্ডার যে সমস্যাটা সেটা খুব রিলিফ ফিল করবেন। অ্যান্ড এটাতে আপনারা দুইটা ফ্লেভার পেয়ে যাচ্ছেন, একটা হানি অ্যান্ড লেমন, আর একটা লাইম ফ্রেশ ফ্লেভার। অ্যান্ড এগুলা অনলি 350 টাকা, দুইটা ফ্লেভার আছে এই মুহূর্তে। অ্যান্ড এটা কিন্তু পকেট সাইজ, আমাদের কাছে আগে প্যাকেটগুলো ছিল, এখন প্যাকেটগুলো শেষ হয়ে গেছে। এগুলো এখন আপনারা এই সাইজে পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? অ্যান্ড নিয়ে নিতে পারবেন আমাদের অনলাইন অর্ডারের মাধ্যমে। অনেকেই জানতেন না যে এগুলো এসেছে বা আছে, তাই আজকে আমি লাইভে দেখিয়ে দিলাম। এই দুইটা ফ্লেভার আপনারা নিয়ে নিতে পারেন। অ্যান্ড এগুলো অর্ডার করতে পারেন অনলাইনে, কারণ আমাদের কোনো প্রকার শপ অথবা ব্রাঞ্চ নেই। ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম, হোয়াটসঅ্যাপ এবং ওয়েবসাইট থেকে অর্ডার করলে আমরা 24 ঘন্টার মধ্যে ইনসাইড ঢাকা হোম ডেলিভারি, এবং আউটসাইড ঢাকা ফুল পেমেন্ট আগে বিকাশ করলে কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে দিব। ইনসাইড ঢাকা হোম ডেলিভারি 80 টাকা, কোনো প্রকার ভ্যাট প্রদান করতে হবে না। এবং প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন আমাদের ফেসবুক পেজ এবং পেজের লাইভ অ্যান্ড ভিডিওজের মাধ্যমে। প্লাস আমাদের ইউটিউব একটা চ্যানেল আছে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখলে রেগুলার নতুন ভিডিওজের মাধ্যমে আপনারা আমেরিকান এক্সক্লুসিভ প্রোডাক্ট সম্পর্কে জানতে পারবেন। আমরা সরাসরি আমেরিকা থেকে ইম্পোর্ট করে থাকি, অ্যান্ড আপনারা বাসায় বসেই খুব সহজে অর্ডার করতে পারবেন এবং দ্রুততম হোম ডেলিভারি পেয়ে যাবেন। দেখা পরবর্তী ভিডিওতে। স্টে কানেক্টেড উইথ US Food Mart and enjoy our American exclusive product by home delivery. সুখবর সুখবর সুখবর, US Food Mart-এ কেনাকাটা হবে এখন অনলাইনে। আপনার প্রয়োজনীয় পছন্দের জিনিস কিনুন ঘরে বসেই। US Food Mart-এর অনলাইন কেনাকাটায় রয়েছে সকল প্রকার অথেন্টিক আমেরিকান প্রোডাক্টস, যা গুণগত মান সম্পন্ন এবং দ্রুততম ডেলিভারি নিশ্চয়তা দিয়ে থাকে। আপনার প্রোডাক্টটি পৌঁছে দেওয়া হবে আপনার ঠিকানায়। অনলাইন অর্ডার করতে ভিজিট করুন আমাদের ওয়েবসাইটে, অথবা ইনবক্স করুন ফেসবুক পেজ, ইনস্টাগ্রাম অথবা হোয়াটসঅ্যাপে।